সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের ন্যায় এবারও এসেছি আমি মোহাম্মদ মাহমুদুল্লাহ আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওর মূল টপিকস হলো এই যে আমরা ইউপিএসটাকে আইপিএস যে তৈরি করলাম, অর্থাৎ আমি গত ভিডিওর মধ্যে যে আমি আপনাকে বা আপনাদের যে ইউপিএস থেকে আইপিএস কিভাবে তৈরি করতে হয় সেটা দেখিয়েছি, সেইটারই মধ্যে একটা প্রবলেম দেখতে পারবো বা আপনারাও প্রবলেমে পড়বেন। সেটা হলো এই ইউপিএস এর বিপ সাউন্ডটা কিছুক্ষণ পর পর একটা কিন্তু সাউন্ড কন্টিনিউভাবে চলতেই থাকে, এবং কি একটু যদি প্রেশার বেশি পড়ে যায় তখন কিন্তু বিপ সাউন্ডটা একাধারে চলতেই থাকে। তো এই সাউন্ডটার কি করলে এই সাউন্ডটা আর হবে না বা এটার কি সমাধান আছে সেটাই আমি আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো এই সাউন্ডটা কিন্তু খুবই জঘন্যতম একটা সাউন্ড, একদম বাজে, শুনতে একদম বাজে লাগে, অনেক সময় মাথা ধরে যায়। যেমন এই আমার বাড়িতে যে ইউপিএসটা দিয়ে আমি আইপিএসটা তৈরি করছি সেটারও কিন্তু একদম বাজে ধরনের সাউন্ড ছিল। সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যেই সেটা কিভাবে আমি সমাধান করছি সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। তো আর কোনো কথা নয়, চলুন এবার ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার এই ইউপিএসটির বা আমি যে ইউপিএস থেকে আইপিএস তৈরি করছি সেই সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই সার্কিটের মধ্যে একটা সমস্যা আছে, যেটা যখন চলতে থাকে, এটা যখন চলতে থাকে দীর্ঘ সময় চলতে থাকে, এটার মধ্যে একটা থেকে ডিপ সাউন্ড আসতেই থাকে। তো ডিপ সাউন্ডটা কীভাবে আসে সেটা আমি আপনাদের একটু শোনাবো। ব্যাটারি সংযোগটা আমি দিয়ে নিচ্ছি, ব্যাটারি সংযোগটা আমি দিয়ে ফেলেছি। এখন আমি এটা ইউপিএসটা অন করি। এই দেখেন, ইউপিএসটা আমি অলরেডি অন করে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটা ইউপিএসটা অন হয়েছে, কিন্তু এটা একটা ডিপ সাউন্ড আসতেছে। তো এই সাউন্ডটা সব সময় চলতেই থাকে। এটা কিন্তু একদম খারাপ লাগে, একদম বাজে লাগে যে এটা যখন দীর্ঘ সময় এই সাউন্ডটা চলতেই থাকে একদম বাজে লাগে যে এটা বোরিং, একদম খারাপ একটা সাউন্ড। তো যারা এটার ঝামেলাটা পোহাইছেন তারা অবশ্যই জানেন যে এটা আসলে কেমন লাগে, আপনারা জানেন। তো যারা পোহান নাই তারা যখন এটার ঝামেলা পোহাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা খারাপ শুনতে লাগে। তো যাই হোক, এইটা কিভাবে আপনারা বন্ধ করবেন, এবার আমি ব্যাটারি ব্যাকআপটা খুলে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাই। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপটা অলরেডি খুলে ফেলেছি। এখন আপনারা এখানে দেখুন যে আমাদের এখানে আগে বুঝতে হবে যে এটার মধ্যে এখানে সাউন্ডটা কোথায় থেকে আসে, এটার যে সাউন্ডটা আসে এটা কোথায় থেকে আসে এটা আমাদের সর্বপ্রথম বুঝতে হবে। তো আমাদের এই সার্কিটের মধ্যে এখানে একটা দেওয়া আছে, স্পিকার দেওয়া আছে, আমাদের এই স্পিকারটা বন্ধ করতে হবে। তো আপনারা যদি স্পিকারটা না চেনেন আমি আপনাদের চিনিয়ে দিচ্ছি। তো এই স্পিকারটা হলো এই যে ছোট এই যে গোলটা যে দেখতে পাচ্ছেন, এটাই হলো আমাদের একটা স্পিকার। এটাই যে দেখেন এখানে সাদা সাদা দেখা যাচ্ছে, এটা কিন্তু আমি এর আগে গাম ব্যবহার করছি। সাউন্ড এটা আগে অনেক বেশি ছিল, আমি গাম ব্যবহার করছি যাতে সাউন্ডটা কমে আসে। হ্যাঁ, কম আসছে, বাট যতটুকু আসে তারপরেও মাথায় ধরে যায়। আমি চাচ্ছি যে এই সাউন্ডটুকু যাতে না থাকে। তো এই জন্য আমি এই স্পিকারটা আমি এখান থেকে নষ্ট করে ফেলবো, এই স্পিকারটা উঠে ফেলবো। আর উঠে ফেললে তো আর আমার এখানে ডিপ সাউন্ডটা হবে না, আমার সকল কার্যক্রম ঠিকই থাকবে, সাউন্ডটা হবে কিন্তু আমি শুনতে পারবো না, অর্থাৎ এই স্পিকারটা আমি নষ্ট করে ফেলবো। তো এই স্পিকারটা আমি আপনাদের সামনে এবার রিমুভ করছি, এবং কি আমি আপনাদের লাইন দিয়ে দেখাবো। তো আপনারা একটু দেখতে থাকুন। তো এবার আমি এই স্পিকারটা কিভাবে এখান থেকে নষ্ট করব, অর্থাৎ খুলে ফেলবো, সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এটা আপনারা দেখতে পারবেন। তো আপনারা এরকম একটা নেবেন, কাটিং প্লাস নেবেন, বা নোজ প্লাস যদি কারো কাছে থাকে, বা নোজ প্লাস যদি এই যে এরকম যদি নোজ প্লাস থাকে, নোজ প্লাসও ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে নোজ প্লাস ব্যবহার করব না, আমি এই কাটিং প্লাসটাই ব্যবহার করব। আর এইখানে একটু সেন্সিটিভভাবে দেখবেন, এই যে এখানে একটু কাছে আসেন, ক্যামেরাম্যান একটু কাছে আসেন। হ্যাঁ, এইখানে দেখুন, এই যে এখানে দেখেন এই যে দুইটা জয়েন্ট আছে, পার্ট আছে, এই স্পিকারের মধ্যে দুইটা পার্ট আছে। তো আমরা নিচের পার্টটুকু ঠিকই রাখবো, আমরা বডিতে কোনো কাজ করব না। আর আপনারা যদি চান এখানে সোল্ডারিং করে এটা কিন্তু তুলে ফেলতে পারেন। তো আমি আপনাদের তুলে ফেলার বলবো না, যদি আপনারা তুলে ফেলতে পারেন তো সেটা তুলে ফেলবেন, কিন্তু আমি আপনাদের আজকে এটা তুলে ফেলে দেখাবো না, এটা আমি ভেঙে ফেলবো, এটা আমার আর প্রয়োজন নেই। তো আমি ঠিক এই জয়েন্টটার মধ্যে থেকে চাপ দিলেই এই জয়েন্টটা এটা ছেড়ে যাবে, আর যদি না যায় সমস্যা নেই। এই দেখেন, এই যে দেখেন আমি কিন্তু অলরেডি এটা কিন্তু খুলে ফেলেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখেন, এটা কিন্তু এই যে দেখেন এটা কিন্তু আমি খুলে ফেলেছি, এখানে আর কিছু নাই, এটা কিন্তু স্পিকার, আর এটা হলো স্পিকারের ঢাকনা।
তো এখন আমি যদি এটা ব্যবহার করি এটা কিন্তু আর সাউন্ড হবে না। তো আমি এবার লাইনটা অন করি দেখি। আমি লাইনটা অন করি, ব্যাটারি ব্যাকআপটা একটু দিয়ে নিই। এই দেখুন আমি কিন্তু অলরেডি লাইনটা দিয়ে ফেলেছি, অর্থাৎ আপনার কি ইউপিএসের ব্যাটারি ব্যাকআপটা দিয়ে ফেলেছি। এই যে এখানে দেখুন এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা দিয়েছি, তারপরে কিন্তু এখান থেকে ডিপ সাউন্ড আসতেছে না। তারপরে আমি এটা আপনাদের আবার বন্ধ করে আবার দেখাই। আবার অনেকে বলতে পারেন যে এটা হয়তো অনেকক্ষণ সময় চলে গেছে এই কারণে শব্দ হচ্ছে না। তো এটা আমি এই যে দেখেন দিলাম, দেখেন এটা অন করার পরে কিন্তু এখানে সাউন্ড হওয়ার কথা ছিল, এখানে সাউন্ড হচ্ছে না এমন না, একদম স্লোলিভাবে সাউন্ড হচ্ছে। হয়তো বা এটা আপনার রেকর্ড হবে না, একদম স্লোলি, একদম আস্তে আস্তে সাউন্ড হচ্ছে। সাউন্ড হচ্ছে না এমন না, সাউন্ড হচ্ছে কিন্তু একদম আস্তে আস্তে। তো যাই হোক এই ঝামেলাটা আর থাকলো না। এই যে এখানে বিপ সাউন্ডটা একদম খারাপ লাগে, খুবই বাজে লাগে সাউন্ডটা। তো আমি এই ঢাকনাটা যখন খুলে ফেললাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঢাকনাটা যখন খুলে ফেলছি, এখন আর এটা কিন্তু সাউন্ডটা নাই। তো যাই হোক এইভাবেই আপনারা এই ইউপিএসের সাউন্ডটা, বিপ বিপ সাউন্ডটা বন্ধ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। আর আপনাদের যদি বিন্দু পরিমাণ প্রয়োজনে আসে ভিডিওটি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।